আকাশ জুড়ে নীলের বিস্তার, তার মাঝে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। লন্ডনের এক শান্ত পার্কের পাশে ছোট্ট একটি পুকুর। পুকুরের স্বচ্ছ জলে কয়েকটি রাজহাঁস আর রবিন পাখি ডানা ঝাপটিয়ে স্নান করছে। জল ছিটকে পড়ছে চারদিকে, আর তাদের আনন্দময় কিচিরমিচিরে চারপাশ যেন আরও প্রাণবন্ত হয়ে উঠছে। কাজ, ব্যস্ততা আর শহুরে জীবনের মাঝে গ্রামবাংলার স্মৃতিগুলো যেন ধীরে ধীরে মনের গভীরে লুকিয়ে গিয়েছিল। কিন্তু সেদিনের দৃশ্য আমার হৃদয়ের দরজায় আবার কড়া নাড়ল। চারপাশে সবুজ গাছপালা বাতাসে দুলছে, শীতল বাতাস মুখে এসে লাগছে। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে ছায়ার নকশা এঁকে দিচ্ছে। আমার মনে পড়ে গেল গ্রামের কথা। গ্রীষ্মের দুপুরে বাড়ির পাশের পুকুরে শালিক আর দোয়েল পাখির স্নান, দূরের বাঁশবনের মৃদু শব্দ, আর আমগাছের ছায়ায় বসে গল্প করার দিনগুলো। আমি চোখ বন্ধ করলাম। এক মুহূর্তের জন্য মনে হলো আমি আর লন্ডনে নেই, যেন ফিরে গেছি সেই চেনা গ্রামে, যেখানে ধানের ক্ষেতের ওপর দিয়ে বাতাস বয়ে যেত আর বিকেলের আকাশে পাখির ঝাঁক উড়ে বেড়াত। হঠাৎ পাশের বেঞ্চে বসা এক বৃদ্ধ ভদ্রলোক হাসিমুখে বললেন, কি ভাবছেন এত গভীরভাবে? আমি মৃদু হেসে উত্তর দিল, এই পুকুর, এই পাখি, এই সবুজ গাছগুলো আমাকে আমার দেশের গ্রামের কথা মনে করিয়ে দিচ্ছে। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, প্রকৃতির সৌন্দর্য পৃথিবীর সব জায়গায় মানুষকে তার শিকড়ের কাছে ফিরিয়ে নিয়ে যায়। আমি আকাশের দিকে তাকালাম। সত্যিই তো, দেশ আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু প্রকৃতির ভাষা এক। লন্ডনের সেই রোদেলা দুপুরে পুকুরে স্নানরত পাখি, সবুজ গাছপালা আর ঠান্ডা বাতাস আমাকে হাজার মাইল দূরের গ্রামবাংলার সঙ্গে এক অদৃশ্য সেতুতে বেঁধে দিল। সেদিন বাড়ি ফেরার পথে আমার মনটা ছিল অদ্ভুত শান্ত। লন্ডনের ব্যস্ত শহরের মাঝেও আমি খুঁজে পেলাম নিজের গ্রামের এক টুকরো ছায়া, যেখানে স্মৃতি, প্রকৃতি আর ভালোবাসা একসঙ্গে মিশে আছে চিরকাল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর ট্রাভেল ব্লগ পছন্দ করলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।